আমি শুনেছি সেই মেয়ে যা জন্মের সময় কোনো শখ বাজে জন্ম থেকেই যে জ্যোতিষের ছকে বন্দী যার লগ্ন রাশি রাহু কেতুর দিশা খুঁজে পেয়েছে না তার নিজের জন্য নয় তার পিতার জন্য তার ভাইয়ের জন্য তার স্বামীর জন্য তার পুত্রের জন্য কিন্তু যার গর্ভ থেকে আমার জন্ম সেই মায়ের কথা বলেনি কেউ আমি সেই মেয়েটি যে জন্ম থেকেই বিবাহের জন্য বলি প্রদত্ত যার বাইরের চেহারা চোখ নাক মুখ ত্বক চুল রং নিয়ে দর কষাকষি কালো না ফর্সা সাদা না টিকালো লম্বা না বেটে ফুটফুটে না টানা টানা যার মাথার বাইরেটা নিয়ে সকলের ভাবনা মাথার ভেতরটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই আমি সেই মেয়েটি যে ছোটবেলা থেকে শুনেছে জোরে জোরে কথা বলতে নেই ছুটতে নেই চেঁচাতে নেই হাসতে নেই এমনকি কাঁদলেও তার লুকিয়ে লুকিয়ে আমি সেই মেয়েটি যাকে বলতে নেই খিদে পেয়েছে ঘুম পেয়েছে ইচ্ছে করছে না ক্লান্ত লাগছে আর পাচ্ছে না আর পাচ্ছি না যে গত কোনো শতাব্দীতে 5 বছর বয়সে মালা দিয়েছে গঙ্গা যাত্রীর গলায় কুলীন ব্রাহ্মণের 365তম স্ত্রীর অন্যতমা হয়ে স্বামীর গর্ভে হয়েছি গর্ভিণী একাদশীর দিন অবুজ দশমীর বালিকা তৃষ্ণায় আটক ঘরের মাটি লেপন করতে করতে প্রাণ ত্যাগ করেছি সন্তানের পর সন্তান জন্ম দিতে দিতে যন্ত্রণায় মুখ তুবড়ে পড়েছি সুতিকাগারে জ্বলে পুড়ে মরেছি সুতিকাগারে কন্যা কন্যার মায়ের ধমনীতে আকুল ঢেউ তোলে জ্বলে না মায়ের কান্নায় মেয়ের রক্তে উষ্ণ হাহাকার মরে না চলল মে রানে চলল রানে চলল চলল মে রানে চলল রানে চলল বাজে না ডম্বর অস্ত্র ঝনঝন করে না জানল না কেউ চলল মে রানে চলল রানে চলল চলল মে পেশির দৃঢ় ব্যথা মুখর দৃঢ় কথা চোখের দৃঢ় জ্বালা সঙ্গে নিয়ে চলল মে রানে চলল রানে চলল চলল মে রানে চলল রানে চলল 19 বছরের একটা মেয়ে সে একা কিন্তু সেই ধানও এক ঝটকায় খুলে গেল তিনজন পাড়ার মোড়ে একটি সত্য নগ্ন বিধবা বেয়ে দৌড়চ্ছে আর চিৎকার করছে পাড়ার লোকেরা
ক্ষমতায়ন তার মহাতেজ চিরজাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটি পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে। হে মহামানবী, তোমাকে সালাম।